কতটুকু দেছো? 4 mm, গুড। এখন পিলার ঠেলবা কোন জায়গা থেকে দেখাও, এই জায়গা না এই জায়গায়? হ্যাঁ, এইখান থেকে সব সময়ের জন্য পিলার দেবো। হ্যাঁ, এই সব সময়ের জন্য ফেজে থাকবে পিলার, ঠিক আছে? অল টাইম ফেজে দিয়ে এই ঘুরাই নিয়ে আসবা, ফেজে, ফেজে, হ্যাঁ এই ফেজে, ওকে। আর এই তুমি যদি এই নিচে থেকে পিলার এইভাবে দাও তাহলে কি হবে? নিচে ঝুলে যাবে, উপরে পেনিট্রেশন উঠবে না। যার কারণে কি, ওভারহেড যখন মারবো তখন আমরা পিলার দেবো ভিতর থেকে, ফেজে রাখবো, তাইলে যেহেতু পিলার ভিতরে, সেহেতু কি আমাদের রোড ভিতরে উঠে যাবে, ঠিক আছে?